আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখো হরি মজুর ছিল কারখানাতে, আল্লা রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা চাপায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখো হরি আল্লা রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লা রাখা শুধুই চাচা খোদায় ডরাও, আমি বলি খোদা তো নয়, খিদে ডরাই। তার চেয়ে বড় শত্রু তো আর নেই এদেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখো হরি বলে দাদা বাকি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরি নামের জপ না নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে। হেসে বলি তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসহিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লা রাখা লাফিয়ে এলো সরকি হাতে, রাখো হরির তেল পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লা রাখা বলল কাফের হাট যাবি, ম্লেচ্ছ চেঁচাই রাখো হরি আর ছুবি না। রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই। দুটোই যে লাল। আর যা জানি রাখো হরি কাতরে ছিল জলের তরে, আল্লা রাখা চাইছিল এক আঁচলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছাটাও আর ছিল না, ফিরবো কোথায়, ঘর তো আমার আগুনে লাগা। তবু সেদিন চাইল কি মন গেলাম ফিরে, আকাশটা নীল অলস দুপুর, ওই সে পাড়া। উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তাল পুকুরের পাড়ে ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওরাই ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোঁকা। সুতো টানছে আল্লা রাখার ছেলে করিম, লাটাই গুটোয় কানাই, রাখো হরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকে পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা।